নমস্কার আমার শ্রোতা বন্ধুরা, একটি গল্প বলি। 1958 সালে বাংলায় একটি ছবি হয়েছিল, পরিচালক নীরেন লাহির তত্ত্বাবধানে, ইন্দ্রাণী। ইন্দ্রাণী ছবিতে অভিনয় করেছিলেন কিংবদন্তি সুচিত্রা সেন এবং মহানায়ক উত্তম কুমার। এই ছবিটিতে দেখানো হয়েছিল মানুষের হেরে গিয়েও নতুন করে লড়াই করে বেঁচে ওঠার কাহিনী, এবং ইন্দ্রাণী ছিল তাদের দুজনের এক অবিচ্ছেদ্য রোম্যান্সের ছবি। 1980 সালের 24 জুলাই পরলোকগমন করেছিলেন উত্তম কুমার। ফ্লপমাস্টার থেকে ধীরে ধীরে হয়ে উঠেছিলেন আমাদের আপামর বাঙালির নয়নের মণি। দুজনে 29টি ছবি, বলা যায় এক একটি মাইলস্টোন তারা আমাদের উপহার দিয়েছিলেন। যে সময় থেকে সুচিত্রা সেন প্রায় লোকচক্ষুর অন্তরালে চলে যান, সেই সময়টিও ছিল 1980 সাল। এক অপরিসীম অনুরাগ তাদের মধ্যে ছিল, ছিল বন্ধুত্বের সম্পর্ক। সুচিত্রা সেন উত্তম কুমারকে উতু বলে ডাকতেন। সাংবাদিক অমল সুরের লেখনীতে আমরা জানতে পারি, পারিবারিক ঝঞ্ঝা বিক্ষুব্ধ অবস্থায় যখন উত্তম কুমার খুবই কষ্ট পাচ্ছিলেন, তখন সুচিত্রা সেনকে গিয়ে বলেছিলেন, রমা আমাদের বিয়ে হলে কেমন হয়। সেই সময় উত্তম কুমার খুবই কষ্ট পাচ্ছিলেন এবং সুচিত্রা সেন বলেছিলেন যে সে বিয়ে হলে একদিনও টিকবে না, কারণ তাদের দুজনেরই ব্যক্তিত্ব স্বতন্ত্র এবং দুজনেই চাইবেন দুজনের সাফল্য। যাই হোক, এই সম্ভ্রম ভরা সম্পর্কটি থেকেই আমরা পেয়েছিলাম এক একটি মাইলস্টোন, এবং তাদের জুটি এতটাই আমাদের আপামর বাঙালির মণিকোঠায় অমলিন হয়ে আছে, যার সঙ্গে কোনো জুটি তুলনা করা যায় না আজও। সেই কারণেই উত্তম কুমার জীবন সারনে এসে বলেছিলেন, সুচিত্রা না থাকলে আমি উত্তম কুমার হতে পারতাম না। আমি সেই ইন্দ্রাণী ছবিরই একটি গান গেয়ে শোনাচ্ছি। গানটিতে সুর করেছিলেন শ্রী নচিকেতা ঘোষ এবং লিখেছিলেন গানটির কথা গৌরীপ্রসন্ন মজুমদার এবং গেয়েছিলেন হেমন্ত মুখোপাধ্যায়। যদি ভুল ত্রুটি কিছু হয় আপনারা নিজ গুণে ক্ষমা করে নেবেন এবং কমেন্ট বক্সে কিছু লিখলে আমি খুব উৎসাহ। সূর্য ডোবার পালা আসে যদি আশুক বিস্তো, গোধূলির রঙে হবে এ ধরনের স্বপ্নের দেস্তো বিস্তো বিস্তো। তারপরে পৃথিবীতে আধারের ধূপ ছায়া নামবে, মৌমাছি ফিরে গেলে জানি তার গুঞ্জন থামবে, সে আধার নামুক না গুঞ্জন থামুক না, কানে তবু রবে তার রেস্ত বিস্ত বিস্ত। সূর্য ডোবার পালা আসে যদি আশুক বিস্ত, গোধূলির রঙে হবে এ ধরনের স্বপ্নের দেস্ত বিস্ত বিস্ত। তারপরে সারা রাত দুজনে একা একা ভাব, হৃদয়ের লিপিকাতে কে যেন লিখেছে একাপ, জোনাকি রাদীপ জেলে আমাদের সাথে রাতে জাগবে, দুটি প্রাণে চুপি চুপি নতুন শিশুর এক লাগবে, জোনাকিরা জাগুক না প্রাণে সুর লাগুক না, পাওয়াতে চাওয়ার হবে শেষ তো বিস্তু বিস্তু।